আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, অল্প বাজারের মধ্যে যারা একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, 30-এর নিচে যাদের বাজেট এবং ফিক্সড বাজেট করেছেন 26,500 টাকা, AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করবেন। অনলি পিসি, আগে থেকে কিবোর্ড মাউস মনিটর বাসায় ছিল অথবা প্রয়োজনটা মাত্র পিসিরই, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে, পছন্দনীয় কিছু কম্পোনেন্ট দিয়ে। যারা ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করবেন অথবা ফ্রিল্যান্সিং করছেন, কম বাজেটের মধ্যে পিসি বিল্ড করবেন অথবা গেমিং করবেন, তাদের জন্য এই পিসিটা কিনলে অনেকটাই উপকৃত হবেন আপনারা। কম বাজেটের মধ্যে এটা ভালো পিসি হবে। আর টোটাল অফারটা নিয়ে আসছি 26,500 টাকা দিয়ে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে কিবোর্ড মাউস এবং মনিটর আমি রাখি নাই, যদি কারো প্রয়োজন হয় আপনাদের প্রয়োজন মতো কিবোর্ড মাউস এবং মনিটর নিয়ে নেবেন। বাট আপাতত আমি অনলি পিসিটা দিয়ে অফারটা নিয়ে আসছি। AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে এসেছি। সিসকো 12 থ্রেডের প্রসেসর এবং 19 MB ক্যাশ মেমোরি সহ এই প্রসেসরটা রেডি করা আছে। 3 বছর ওয়ারেন্টি থাকবে। আনঅফিসিয়াল একটা প্রসেসর হবে। অফিসিয়াল প্রসেসরের দাম অনেকটাই বেশি এবং যেহেতু আগের 2 সপ্তাহের তুলনায় এখন এই প্রসেসরের দামটা কিছুটা বেড়েছে, আপনাদেরকে একটু বাড়তি টাকা দিয়ে প্রসেসর কিনতে হবে। আনঅফিসিয়াল এবং অফিসিয়াল দুইটা প্রসেসরের দামই কিছুটা বেড়েছে, এই জন্য আমি আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল একটা প্রসেসর হবে এবং চেষ্টা করেছি খুব ভালো একটা প্রাইসিং করে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসি বিল্ডে রাখতে। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। আপনারা অনেকেই এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করছেন, আমিও প্রচুর পিসি দিচ্ছি ইউজারদেরকে এই মাদারবোর্ডটা দিয়ে, যেহেতু কমপ্লেন নাই, বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড হয় এবং 5600Gর সাথে খুব ভালো যায়। সব কিছু চিন্তা করে BIOSটার A520mH এই মডেলের মাইক্রোসের মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টি থাকে এবং 7,000 টাকার আশেপাশে যারা একটা 520 চিপসেট একটা ভালো মাদারবোর্ড চান, BIOSটার 520mH ওয়ান অফ দ্য বেস্ট মাদারবোর্ড হবে। এবং আপনারা অনেকেই গিগাবাইট, MSI, ASRock বা ASUS এই ধরনের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করেন, বাট আমরা BIOSটার বিক্রি করে অনেকটাই হ্যাপি, কারণ কমপ্লেন খুবই কম, ইউজারের কাছ থেকে ফিডব্যাক খুবই কম আসে, ওয়ারেন্টি ক্লেম খুবই কম হয়। যেহেতু ওয়ারেন্টিতে কম আসে, আপনারা নিশ্চিন্তে BIOSটারের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে পারেন, তাহলে এটা ভালো পছন্দ হবে। 3 বছর ওয়ারেন্টি আপনার এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন। BIOSটার A520mH এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। বন্ধুরা, মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। আপনারা অনেকে এই র্যাম দিয়ে পিসি বিল্ড করেন। কিংসম্যানে 8GB 32 MHz একটা গেমিং র্যাম এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। আপনারা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বাজারে কম্পিউটারে কিছু পেরিফেরালসের দাম কিছুটা বেড়েছে, অনেকেই এই বিষয়টাকে ভালোভাবে নেন নাই। বাট আপনারা 1 মাস আগের ভিডিওগুলো সবার দেখবেন এবং 1 মাস পরে ভিডিওগুলো সবার দেখবেন, যে আপনারা বুঝতে পারবেন যে এই কম্পিউটার পেরিফেরালসের দাম বেড়েছে কি বা কমেছে কিনা। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট ইনফরমেশন দেওয়ার জন্য, কখনো প্রাইস কমলে সেটাও বলে থাকি, কখনো বাড়লে সেটাও বলে থাকি। আর কিংসম্যানে 8GB 32 MHz এর গেমিং র্যামটা দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। সিলভার হিটসিং সহ এই র্যামটা ডিল করা আছে এবং এই র্যামের দামটা আগের তুলনায় অনেকটাই বেড়েছে এবং আমাদের কাছে যে নিউজ আছে আরও হয়তো বাড়বে র্যামের দামটা। কিংসম্যানে 8GB 32 MHz এর গেমিং র্যামটা এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি, লাইফটাইম ওয়ারেন্টি এর সাথে পেয়ে যাবেন। র্যামের পাশাপাশি টিমের MP33 এই মডেলের 256GB NVMe দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। এই NVMe কমপ্লেন খুবই কম, আমি অনেক পিসি বিল করি NVMe দিয়ে, কমপ্লেন নাই বললেই চলে। ওয়ারেন্টিতে খুবই কম আসে, যেহেতু 5 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল একটা NVMe হবে, ডিটেল স্পিড ভালো পাবেন, পারফরমেন্স ভালো, সব কিছু বিবেচনা করে আপনারা পিসি বিল্ডের টিমের MP33 256GB ইনক্লুড করে নিতে পারেন, ভালো একটা পছন্দ হবে। আর প্রয়োজন মতো আমি NVMe দিয়ে অফারটা নিয়ে আসছি। NVMe এর পাশাপাশি খুব সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি কম্পিউটার কেস দিয়েছি। প্রচুর পিসি ইউজারের নেই এই কম্পিউটার কেসটা, যেহেতু ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। সো অনেক চাহিদা থাকে বাজারে এই কম্পিউটার কেসের। ভেলোটপের M200 ব্ল্যাক এই মডেলের মিনি টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে এবং পিছনে বলে 3টা RGB ফ্যান সহ, সামনে ম্যাচ, সাইডের টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে কম্পিউটার কেসটা ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ এবং রিয়াল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই সহ রেডি করা থাকবে এবং পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যেহেতু অনেক পিসি বিল হয়, ইউজাররা পছন্দ করেন, পছন্দ মতো আমি এই কম্পিউটার কেসটা দিয়ে অফারটা নিয়ে আসছি। বন্ধুরা, 26,500 টাকা দিয়ে AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি। কিবোর্ড মাউস মনিটর রাখি নাই, অন্যান্য কম্পোনেন্ট এইখানে রাখি না। আপনার প্রয়োজন মতো আপনার যে কোনো ধরনের কম্পোনেন্ট এই পিসি বিলটার সাথে ইনক্লুড করে নেবেন। আর যারা 26,500 টাকা দিয়ে এই পিসিটা নিতে চান, ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে, এই পিসিটা নিতে চান অথবা যে কোনো ধরনের প্রয়োজনীয় ডিভাইস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নতুন নতুন অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।